আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি। মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা এবং এর সাথে এখন আমি আপনাদের দেখাচ্ছি আমার এই ফাঁদগুলো সত্যি বিক্রি হয় কিনা। আমি যাদের কাছে ফাঁদগুলো বিক্রি করে থাকি, এই যে দেখেন তাদের মেমো, এবং যারা আমার কাছ থেকে ফাঁদ কিনতে চায় আমি সবার কাছ থেকেই কিন্তু 150 টাকা অগ্রিম নিয়ে থাকি। এটা সবার জন্য প্রযোজ্য। আমি 150 টাকা না ছাড়া আমি কাউকে কিন্তু মাল পাঠাই না। আমার মেমোতে কিন্তু সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মেমো। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। 150 টাকা যারা আমাকে দিতে পারে আমি তাদেরকে মাল পাঠাই। এটারও প্রমাণ আমি দিয়ে দিলাম আপনাদের। এছাড়া আমার আরও প্রমাণ আছে, দেখেন এখানে কোথায় কোথায় মালগুলো আমি পাঠাই আর কি। কুমিল্লা, হাজীগঞ্জ, মৌলভীবাজার, মির্জাপুর, পটুয়াখালী, নোয়াখালী, চাটখিল, জামালপুর, মাদারীপুর, মৌলভীবাজার, রাজশাহী, বাঘা, বড়লেখা, পাবনা, ময়মনসিংহ, চুয়াডাঙ্গা, কালীগঞ্জ, এরপরে সিলেট আছে, খুলনা, মৌলভীবাজার, রাজশাহী, গাইবান্ধা, চান্দুরা, মাগুরা, রাজশাহী, মানে এরকম ভাই আমার মানে সমস্ত কিছু কি বলবো খাতায় নোটপ্যাডে লিখে রাখি আমি সবসময়। কোনাবাড়ি, নওগাঁ, ঝিনাইদহ, সুনামগঞ্জ, গোপালগঞ্জ, তারপরে ডেমরা, রাজশাহী, হাজীগঞ্জ, ফেনী, যশোর, ছাগলনাইয়া, পিরোজপুর, সিলেট, বিরানীবাজার। আজকে 10 পিস ফাঁদ যাবে সুনামগঞ্জে। সে সৌদি আরব থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে ইমুতে, এবং অ্যাডভান্স সে আমাকে 2000 টাকা দিয়ে দিছে আমার বিকাশ নাম্বারে। এবং সে যখন এই ফাঁদগুলো পাবে, তার ছেলে এক কথায়, তখন 3000 টাকা দিয়ে এই মালগুলো তুলবে। আর 2টা ফাঁদ যাবে ঝিনাইদহে যাবে। সে 2 পিস ফাঁদ নেবে। তো ফাঁদগুলো দেখতে কেমন লাগতেছে। আর এটা হচ্ছে আমার রেকর্ড আমার লাইফে, যে একসাথে 10টা ফাঁদ একজন ব্যক্তির কাছে বিক্রি করা হচ্ছে। এটা আমার জন্য অনেক রেকর্ড ব্যাপার। আর যেহেতু সৌদি আরবে ফাঁদগুলো নিচ্ছে, সেটা আসলে আমার কাছে অনেকটা হ্যাপি ব্যাপার স্যাপার। তো যারা আমার কাছ থেকে ফাঁদগুলো নেবেন অবশ্যই 150 টাকা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে, এবং মাল হাতে পাওয়ার পরে যদি একটা ফাঁদ নেন তাহলে 500 টাকা কুরিয়ার সার্ভিসে দেওয়া লাগবে। যারা আমার কাছ থেকে ফাঁদগুলো নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। তো এখন আমি আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি যে আমি কিভাবে সৌদি আরবে ফাঁদগুলো বিক্রি করেছি, সব কিছু দেখাচ্ছি।